to my dear Rose. When I want to think again, noticing and closing for me in front, not a single one said with a true, with a wrong. But when I saw the state of rotation, when I was cold, I came away from your warmth. Many days far away, from where to return again, an inch. You were your mistakes in democracy again. But in my days, but the place is born newly. What do you like to hear? What do you like to hear? What would you like to hear? What do you like to if you are in my place? What will I do if you are in my place? Please say. Please say. Rose, please think about me and my life with Shara. Yeah, Shara. I always learned to love her. She's my life. She's my love. She's my earth. I always lost in her. Really, I always learned to love her. I always learned to love her. Thanks a lot. All the best. My dear Rose. সুপ্রিয় রোজ, তোমারটা এসে পৌঁছেছে। ভাবছি কেউ তখন আমার পাশে দাঁড়ালো না। তোমাকে সে সময় এত করে বোঝানোর চেষ্টা করেছি আমি, করেছিলাম অনেক কিছু, কোনো কাজ হলো না। তুমি তোমার দরজা বন্ধ করে দিলে। কোনটা সত্য কোনটা মিথ্যা সে বিচারও তুমি করলে না, সে বিচারে তুমি গেলেও না। তোমার চিন্তার, তোমার বোধের, স্বাধীনতার মূল্যায়ন আমি করেছিলাম সেই দিন। তারপর কেটে গেল বহু বছর। হ্যাঁ, সময়ের মতো চলে যায়, প্রায় এক যুগেরও বেশি কাল। এখন আমি অনেক দূরে, শারীরিক, মানসিক ও অবস্থানগত সব দিক দিয়ে। এখন আমি সত্যি অনেক দূরে রোজ। হঠাৎ তোমার অকাল আহ্বানে, তোমার নিমন্ত্রণে বড্ড বেশি আনন্দিত হতে পারছি না, কারণ সময়ের কাছে হার মানে সব সময় অনেক পাল্টে দেয় সব কিছু। নিশ্চয়ই আমিও পাল্টে গেছি সময়ের প্রয়োজনে, সময়ের আমন্ত্রণে। প্রকৃতি কখনো শূন্যস্থান খালি রাখে না। হ্যাঁ, কখনো প্রকৃতির শূন্যস্থান খালি রাখে না, রোজ পূর্ণ করে দেয় পূর্ণতায়।
প্রথম কিন্তু তুমি আমার প্রেমে পড়েছিলে, অনেকটা সময় আমাকে দিয়েছিলে, অনেক রাঙিয়েছিলে কল্পনার রঙে। এ নিয়ে বড্ড বেশি অহংকার করছে না, তবে আমি শুধু তোমাতেই থাকতে চেয়েছি সব সময়। তুমি তো সব কিছুর কাছে ছিলে আমার, সব কিছুর কাছে ছিলে তুমি আমার। তবে কোন অভিমানে, কোন মিথ্যা ছলনার তাই তুমি হঠাৎ অমন করে পিছু হটেছিলে রোজ। তখন তো একটু পারো চিন্তা করলে না আমাকে? যদি তুমি ভালোবেসে থাকো তোমার সেই ভালোবাসাকে। আমি ঠিক জানি না, বোঝার চেষ্টা করেছি কোনটা সত্য কোনটা মিথ্যা, সে বারবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি না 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 বুঝোনি। ফলাফল উল্টো হলো, তুমি বড্ড কর্কশ হয়ে গেলে প্রতিনিয়ত আমার কাছে। কর্কশ কর্কশ তর, আর আমি হয়ে গেলাম পাথর। ওই মুহূর্তে আমার সময়গুলো সত্যি সত্যি পাথর সময় পরিণত হলো। নিজেকে নিজের মাঝে খুঁজে পাচ্ছিলাম না, নিজেকে খুঁজে পাচ্ছিলাম না নিজের মাঝে, একদম অনেক খুঁজেছিলাম নিজেকে, অনেক খুঁজছি, খুঁজতে কিছুই পাইনি। সে সময় তোমাকে বোঝাতে পারিনি বোঝাতে, বারবার ছুটে গেছে একটুখানি বোঝানোর জন্য। বোঝাতে চেয়েছিলাম এই সত্তার মাঝে যদি অন্য সত্তার যদি স্পন্দন পাওয়া যায় তাকে কি বলে। বোঝাতে চেয়েছিলাম সেটাকে ভালোবাসা বলে। তুমিও বোঝাতে চেয়েছিলে প্রথমে ভালোবাসা কি, যতক্ষণ আমি তোমার দিকে তাকাইনি। যেই তাকালাম অমনি তুমি সব পেয়ে, আমাকে অতি কাছে পেয়ে আমাকেই ভুলে গেলে, আমাকেই তুচ্ছ তাচ্ছিল্য শুরু করেছিলে। বড্ড বেশি কাছে পেয়েছিলে, তাই বোধ হয় বড্ড বেশি তাচ্ছিল্য করেছিলে সেদিন। তখন আমি বুঝেছিলাম বড্ড বেশি কাছে যেতে নেই, বড্ড বেশি কাছে গেলে বড্ড অমর্যাদা হয়, অমর্যাদা হয় প্রতিনিয়ত। তখন আমি আবার শূন্যতায় ফিরে যেতে চেয়েছিলাম, শূন্য হতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। শূন্য হতেও আমাকে প্রায় একটা যুগ সময় লেগেছে। এক যুগ পরেই আমি আবার নিজেকে সমর্পণ করলাম নতুন মুক্ত বাতাসে। সেই বাতাসটির নাম, সেই অক্সিজেনটির নাম সারা। সারা সারা পৃথিবী আমার ভরে দিল। তার কাছে প্রতিনিয়ত আমি শিখতে থাকলাম কি ভালোবাসা, ভালোবাসা সত্যি কি, ভালোবাসা কি, জীবন কি সত্যি। সেই সারার কাছ থেকে আমি ভালোবাসা নতুনভাবে শিখতে শুরু করলাম। এতদিন যা কিছু শিখেছি সব কিছু আস্থা করে আমি ফেলে দিয়েছি, ডাস্টবিনে ফেলে দিয়েছি। প্রতিনিয়ত সেই কর্কশতাকে আবার তুলে নিয়েছি মসৃণ শুভ্র নম্রতাকে। সব কিছু সারার জন্যই হয়েছে। সেও আমাকে তুলে নিয়েছে নিজের মতো করে, আমিও তুলে দিয়েছি তাকে। জানো তো, মানুষের একটাই কাজ, ভুলগুলোকে শুধরে নেওয়া, ভুলগুলোকে শুধরে নিয়ে শুদ্ধতার অবগাহন করা। হ্যাঁ রোজ, এখন আমি আর সারা
শুদ্ধতার অবগাহনে অবগাহন করছি। এখন আমরা অবগাহনে, শুদ্ধতার অবগাহনে শুদ্ধ। ভালো থেকো।